হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল সঙ্গীতা স্পেস। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব সয়াবিন কারি। রেসিপিটার জন্য দুটো ছোট প্যাকেট সয়াবিনের নিয়ে নিয়েছি। গরম জল বসিয়ে দিয়েছি। এখন সয়াবিনগুলো দিয়ে দিলাম। অল্প নুন যোগ করে দেব। সয়াবিনগুলোকে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যান। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন 3টে মিডিয়াম সাইজের কুচি কুচি করে কাটা পেঁয়াজ যোগ করে দিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। সয়াবিনটাকে ম্যারিনেট করে নেব। 1 টিস্পুন রসুন বাটা দিয়ে দিলাম, হাফ টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। যোগ করে দিলাম হলুদ গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। স্বাদ মতো নুন যোগ করে দিলাম। এবার 3 টিস্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সয়াবিনটাকে হাত দিয়ে ভালো মতো মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। কড়াইতে আর অল্প তেল যোগ করে দিয়েছি। তারপর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, অল্প গোটা জিরে। তারপর সেদ্ধ করে রাখা আলু টুকরোগুলো দিয়ে দিলাম। আলুটাকে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার একটা বড় সাইজের গ্রেট করা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। সামান্য নুন দিয়ে দিলাম। এখন ম্যারিনেট করা সয়াবিনটা দিয়ে দিয়েছি। সয়াবিনটাকে লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে খুব ভালো মতে ভেজে নেব। সয়াবিনটাকে কষানোর জন্য সামান্য জল যোগ করে দিয়েছি। দেখুন সয়াবিনটা কষানো হয়ে গেছে। এবার প্রয়োজন মতো জল যোগ করে দেব। অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অল্প সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ঝোলটাকে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। চিনিটা দিতে ভুলে গেছিলাম নামানোর আগে, তাই দিয়ে দিলাম। আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়ে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল সয়াবিন কারি রেসিপি। গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।